Hello my dear students, I think you are well enough. আমি আজকে আবার তোমাদের মাঝে উপস্থিত হয়েছি নতুন একটা টপিক নিয়ে। তোমাদেরকে গতদিন বলা হয়েছিল আজকে আমি যে টপিকটা পড়াবো সেটা হচ্ছে ইউনিট 4 এর লেসন 2 লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ। গতদিন ইউনিট 4 এর লেসন 1 যেটা হয়েছে এটিকেট অ্যান্ড ম্যানার, সেখান থেকে যদি কোনো রকম প্রশ্ন থাকে তোমরা আমাকে অবশ্যই ইনবক্স করবে এবং আমাকে ফোনেও জানাতে পারো। আর আজকে যে লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ এটা পড়াবো, এটা বেসিক্যালি একটা কবিতা। এই কবিতাটা উইলিয়াম শেক্সপিয়ার লিখেছে। এটা মূলত একটা গান, যেটা অ্যাজ ইউ লাইক ইট নামক একটা ড্রামা বা নাটক থেকে নেওয়া হয়েছে। এবং সেই নাটকটাও বেসিক্যালি উইলিয়াম শেক্সপিয়ার লিখেছে। এটা বেসিক্যালি একটা তোমার হচ্ছে কমেডি নাটক, এবং এই কমেডি থেকে বেসিক্যালি এই গানটা সুন্দর করে নেওয়া হয়েছে এবং এখানে তুলে ধরা হয়েছে। তো কাজেই ভালোবাসা এবং বন্ধুত্ব, লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ মানুষের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। এটা ছাড়া কেউ বাঁচতে পারে না। ভালোবাসা জীবন আমাদের জীবনে অতপ্রতভাবে জড়িয়ে থাকি, বন্ধুত্বও তাই। কাজেই আমরা এই লেসনে বন্ধুত্ব এবং ভালোবাসা কি, কাকে বলে এবং কবি কি বোঝাতে চেয়েছেন আমরা এই বইয়ে অবশ্যই দেখব। এবং তোমরা সবাই ভালো করে লক্ষ্য করবে, ক্লাসটা পর্যবেক্ষণ করবে। তো আমরা তাহলে শুরু করছি। যে প্রথমেই দেখো, লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপে বেসিক্যালি এখানে লিখেছে উইলিয়াম শেক্সপিয়ার। আমরা উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে আগে একটু সংক্ষিপ্ত ইতিহাস জেনে নিই। উইলিয়াম শেক্সপিয়ার বেসিক্যালি ইউনাইটেড কিংডমের কবি, আই মিন ইংলিশ পোয়েট বা ব্রিটেনের পোয়েট, যেটাই বলি আমরা, যুক্তরাজ্যের পোয়েট বা ইংল্যান্ডের পোয়েট। তার জন্ম হচ্ছে ইংল্যান্ডে। তিনি বেসিক্যালি জন্মগ্রহণ করেছে 26 এপ্রিল 1564 সালে এবং তিনি মারা গিয়েছে 23 এপ্রিল 1616 সালে, এবং অ্যাট দ্য এজ অফ অনলি 52, মাত্র 52 বছর বয়সে তিনি মারা গিয়েছেন। হি রোড 39 প্লেজ ইন হিজ লাইফ। তিনি 39টা ড্রামা লিখেছে তার জীবনে, বা নাটক লিখেছে, এবং রোড 154 সনেটস এবং 154টা সনেট লিখেছেন। সনেট বলতে বেসিক্যালি বোঝায় চতুর্দশপদী কবিতা। যে কবিতার 14টা লাইন থাকে তাকে সনেট বলে। এই হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারের ব্রিফ হিস্ট্রি। আর এই কবিতাটার যে প্রেক্ষাপট, যেখানে এই কবিতাটা লেখা হয়েছে, সেই কবিতাটা হচ্ছে ফরেস্ট অফ আর্ডেন। যে অ্যাজ ইউ লাইক ইট যে নাটকটার কথা তোমাদেরকে বললাম, এই নাটকটা বেসিক্যালি যতটুকু লেখা হয়েছে এটা হচ্ছে ফরেস্ট অফ আর্ডেনে। যে এখানে যে জিনিসটা বোঝাতে চেয়েছে কবি, যে প্রকৃতির সান্নিধ্যে আমরা সবাই যেতে চাই এবং প্রকৃতি আমাদেরকে কখনো ধোকা দেয় না। প্রকৃতি আমাদেরকে ভালো কিছু দেয়। বিশেষ করে প্রকৃতি যত খারাপই হোক, সে মানুষের মতো বিট্রে করে না, বেইমানি করে না। তো এই সেই ফরেস্ট অফ আর্ডেন, যেখানে আসার পরে এই কবিতাটা বা এই গানটা লেখা হয়েছিল। এটা চমৎকার। সেই সময়কার এই ফরেস্ট অফ আর্ডেন, বর্তমানে এটা বর্তমান চিত্র এই ফরেস্ট অফ আর্ডেনের। এইটা যে বর্তমানে এটা কি হয়েছে, একটা গলফ ফিল্ড হয়েছে, গল্ফের স্টেডিয়াম হয়েছে। এটা হচ্ছে সেই ফরেস্ট অফ আর্ডেন। আমরা এই কবিতা সম্পর্কে একটু ব্রিফলি যদি জানতে চাই, ব্রিফ হিস্ট্রি যদি জানি, যে এটার প্রেক্ষাপট যদি জানতে চাই, তাহলে আমরা দেখব বলছে যে লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ আর দ্য টু ইম্পর্টেন্ট ডিমান্ড অফ হিউম্যান লাইফ। যে আসলে ভালোবাসার বন্ধুত্ব আমাদের জীবনের কিন্তু দুইটা খুবই গুরুত্বপূর্ণ ডিমান্ড বা চাহিদা। হিউম্যান লাইফ বিকাম আনলাইভেবল ইন দেয়ার অ্যাবসেন্স। যে মানুষের জীবন কিন্তু এগুলোর লাভ এবং ফ্রেন্ডশিপের অনুপস্থিতিতে কিন্তু এটা কি হয়ে যায়, হ্যাঁ, প্রাণবন্ত থাকে না, মৃত্যুর মতো হয়েছে এক কথায়। দো হিউম্যান বিইং নিড দেম ব্যাডলি। কাজেই বলছে মানুষের জীবনে এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকার। এটার প্রয়োজনীয়তা অবিচ্ছেদ্য, যেটাকে আমরা ইচ্ছা করলে বাদ দিতে পারি না। ট্রু লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ আর ডিফিকাল্ট টু ফাইন্ড। কাজেই সত্যিকারের ভালোবাসা এবং সত্যিকারের বন্ধুত্ব পাওয়া খুবই কঠিন। একবার কেউ যদি এটা পেয়ে যায়, তাহলে কিন্তু সে জীবনে অনেক ভালো কিছু করে। বলছে কি, দ্য শর্ট সং ফ্রম উইলিয়াম শেক্সপিয়ার, এখানে বলাই হচ্ছে এটা একটা সং, শর্ট সং উইলিয়াম শেক্সপিয়ারের। এবং এখানে বলা হয়েছে উইলিয়াম শেক্সপিয়ারের জন্ম 1564 সালে এবং 1616 সালে তিনি মারা গেছে। প্লে অ্যাজ ইউ লাইক ইট ল্যামেন্টস দ্য অ্যাবসেন্স অফ ট্রু লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ ইন হিউম্যান লাইফ। যে এখানে সত্যিকারের বন্ধুত্ব পাওয়ার জন্য এবং সত্যিকারের ভালোবাসা পাওয়ার জন্য মানুষের মধ্যে যে যাতনা, মানুষের মধ্যে আকাঙ্ক্ষা, এখানে তুলে ধরা হয়েছে মানুষের জীবনে। দিস পোয়েম ইজ অ্যাকচুয়ালি এ সং সাং বাই অ্যামিয়েন্স। যে অ্যাজ ইউ লাইকে নাটকের মধ্যে একটা চরিত্র ছিল, এই চরিত্রটার নাম ছিল
অ্যামিয়েন্স, এবং এই অ্যামিয়েন্সই বেসিক্যালি এই গানটা গিয়েছিল, এবং সেটাই পরবর্তীতে লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ নামে এটা এখানে তুলে ধরা হয়েছে। বলছে দিস পোয়েম ইজ অ্যাকচুয়ালি এ সং সাং বাই অ্যামিয়েন্স ইন দ্য শেক্সপিয়ার প্লে অ্যাজ ইউ লাইক ইট। অ্যামিয়েন্স ক্যারেক্টার কন্ট্রিবিউটস ভেরি লিটল টু দ্য প্লে। বলছে এই যে অ্যামিয়েন্সের চরিত্র এই নাটকের মধ্যে খুবই অল্প কিছু সময় ছিল, কিন্তু এই অল্প কিছু সময়ের মধ্যে এই চরিত্রের মধ্যে দিয়ে এই বেসিক্যালি সংটা প্রকাশ পেয়েছে। But sings, but he sings two songs which help clearly the plot and key themes. বলছে যতটুকু সময় এই কবিতায় অ্যাজ ইউ লাইক ইট নাটকের মধ্যে তিনি ছিল, সেই সময়ের মধ্যে তিনি দুইটা গান রচনা করেছেন, তার মধ্যে একটা হচ্ছে লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ। অ্যামিয়েন্স ইজ এ লর্ড হু চুজ টু ফলো ডিউক সিনিয়র। এখানে একজন ক্যারেক্টার ছিল ডিউক সিনিয়র। ডিউক বলতে বেসিক্যালি বোঝায় যে ধনী কোনো ব্যক্তিকে বোঝায়, হ্যাঁ। এবং ধনী এই ব্যক্তির সঙ্গেই বেসিক্যালি অ্যামিয়েন্স থাকতো, হু ওয়াজ ব্যানিশড বাই হিজ ব্রাদার। এই ডিউক সাধারণত এই তার ভাইয়ের দ্বারা বিতাড়িত হয়েছিল। তার ভাই এই ডিউককে তার শহর থেকে বিতাড়িত করেছিল, এবং পরবর্তীতে ডিউক কী করেছিল, এই প্লে অ্যাজ ইউ লাইক ইটের মধ্যে এই ফরেস্ট অফ আর্ডেনে চলে এসেছিল, এবং এই ডিউকের সঙ্গে অ্যামিয়েন্সও ফরেস্ট অফ আর্ডেনে এসেছিল। In this song, Amiens comment on how human insolence and lack of appreciation is more bitter than the winter wind. এখানে অ্যামিয়েন্স যখন ফরেস্ট অফ আর্ডেনে আসে এবং তিনি বুঝতে পারে যে আসলে মানুষের জীবনে অনেক সম্পদ থাকতে পারে, মানুষের সিটি লাইফ বা কর্পোরেট লাইফে অনেক কিছু করতে পারে, কিন্তু সত্যিকারের আনন্দ, সত্যিকারের সুখ যদি বলে কিছু থাকে সেটা হচ্ছে কি ফরেস্টে এক কথায়। এবং এখানে আসার পরে তিনি রিয়ালাইজ করে যে না, এখানে জীবনের যত সুখ শান্তি এখানে আছে। দিস পোয়েম রিফ্লেক্টস দ্য হার্ম অ্যান্ড মিজারি দোজ ক্লোজেড টু আস ক্যান ইনফ্লিক্ট। বলছে এই পোয়েমের মধ্যে, এই গানটার মধ্যে ফুটে উঠেছে যে মানুষের মধ্যে যে ন্যাচারের সম্পর্ক এখানে তুলে ধরা হয়েছে। At the beginning of the poem or song, whatever you say, Amiens speak of the bitter cold winter wind. এই কবিতার কিন্তু শুরুতেই অ্যামিয়েন্স কি বলেছে যে মানুষের জীবনের সঙ্গে ন্যাচারের একটা তুলনা করেছে, এবং ন্যাচারের যে উইন্টার উইন্ড, শীতের সকালে বা শীতের রাতে যে উইন্টার উইন্ড মানুষকে বিব্রত করে, ঝড় বা ঠান্ডা বাতাস, সেখানে সে বলতে চেয়েছে যে উইন্টার উইন্ড যদিও খারাপ, কিন্তু মানুষ এর থেকে বেশি খারাপ। দ্য উইন্ড ক্যান বি আনকাইন্ড অ্যান্ড ব্লো স্ট্রং, বাট ইট ইজ নট অ্যাজ ক্রুয়েল অ্যাজ হিউম্যান সোসাইটি। বলছে যে উইন্টার উইন্ড মানে শীতের যে বাতাস, এটা খুবই খারাপ হতে পারে, কিন্তু মানুষের মতো না। মানুষ যতটা ইনগ্র্যাটিটিউড, এক কথায় মানুষ যতটা মানুষের ক্ষতি করে, তার থেকে অনেক ভালো এটা। ইন দ্য সেকেন্ড হাফ অফ দ্য সং, অ্যামিয়েন্স স্পিক অফ হিজ ফ্রেন্ডস। যে এই গানটার দ্বিতীয় অর্থে কি বলেছে, তার বন্ধু সম্পর্কে বলেছে, অ্যান্ড হাউ দে সিম টু হ্যাভ ফরগটেন এভরিথিং হি হ্যাড ডান ফর দেম ইন দ্য পাস্ট, অ্যান্ড অলদো দ্য উইন্ড ইজ বিটার অ্যান্ড কুড কজ হিম টু ফ্রিজ, ইটস নট এ কাটিং অ্যাজ দ্য বিহেভিয়ার অফ হিজ ফ্রেন্ডস। বলছে যে এই যে ঠান্ডা বাতাস, এটা কি করছে, যে এটা আমাদেরকে ঠান্ডা করে ফেলছে এবং খুবই আমাদের শরীরের মধ্যে থরথর করে আমরা কাঁপছি। তারপরেও আমার মনে হয় এই কবিতার মধ্যে যেটা বোঝাচ্ছে যে মানুষ এর থেকে অনেক বেশি খারাপ। মানুষকে ক্ষতি করার জন্য সবসময় চেষ্টা থাকে, কিন্তু উইন্টার উইন্ড বা নেচার কখনোই খারাপ কিছু করে না। এই হচ্ছে আমাদের আজকের কবিতার ব্রিফ হিস্ট্রি। এখন আমরা এই কবিতাতে কিছু ওয়ার্ড মিনিং পাবো। আমরা কবিতা পড়ার আগে আমরা কিছু ওয়ার্ড মিনিং দেখে নিই। যেমন ব্লো মানে হচ্ছে বয়ে চলা। তারপরে হচ্ছে দাও, দাও মানে বেসিক্যালি এখানে তুমি বোঝানো হয়েছে। কবিতার মধ্যে অনেক সময় দাও এখানে বলা হয়ে থাকে। দাও মানে হচ্ছে তুমি। আর্ট ব্যবহার করা হয়েছে। আর্ট মানে হচ্ছে আর্টটাকে বেসিক্যালি আর্ট বলা হয়েছে। ইনগ্র্যাটিটিউড মানে অকৃতজ্ঞতা। দায়ী, দায়ী বলতে বেসিক্যালি তোমার বোঝানো হয়েছে, ইয়োর। কিন মানে তীক্ষ্ণ। ফেইনিং মানে ছলনাময়ী। মেয়ার মানে শুধু বা অনলি। ফলি মানে মূর্খতা বা গাধামি। হোলি মানে পবিত্র।
জলি মানে হাসি খুশি, আর বিটার মানে তিক্ত বা তীব্র, র্যাপ মানে গুটিয়ে ফেলা বা ঢেকে ফেলা, তারপরে স্টিং মানে দংশন করা, বাইট মানে কামড়ানো, নাই মানে কাছাকাছি বা নিকটে থাকা, তারপরে কি বলছে ফ্রিজ মানে হিময়িত করে ফেলা, শার্প মানে তীক্ষ্ণ, আনকাইন্ড মানে নিষ্ঠুর, আর ব্রিথ মানে হচ্ছে শ্বাস নেওয়া। ওকে, এই হচ্ছে এই আমরা যে কবিতাটা পাবো কবিতার ওয়ার্ড মিনিং। তোমাদের কবিতাটা বুঝতে সুবিধা হবে এই জন্য আগে ওয়ার্ড মিনিং দিয়েছি। এখন আমরা কবিতাটা যদি পড়ি, দেখো এই যে কবিতা উপরে লেখা হয়েছে কি অ্যাজ ইউ লাইক ইট, এটা বেসিক্যালি একটা সং, যদিও আমাদের এই বইতে লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ হিসেবে দেওয়া হয়েছে। তো বলছে কি ব্লো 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 দ্য উইন্টার উইন্ড। এই অ্যামিয়েন্স যখন ডিউকের সঙ্গে ছিল এবং যখন রাতে শীতের কষ্টে, যখন অনেক তীব্র কষ্টে কাঁপুনি পাচ্ছিল, তারপরেও তিনি বলছিল যে এই ঠান্ডা বাতাস তুমি প্রবাহিত হও, যত পারো তুমি প্রবাহিত হও। দাও আর নট সো আনকাইন্ড। দাও মানে কি বললাম ইউ, আর আর্ট মানে সাধারণত আর বোঝায়। তুমি অতটা আনকাইন্ড নয়, আনকাইন্ড মানে কি নির্দয় নয়। অ্যাজ ম্যানস ইনগ্র্যাটিটিউড, যতটা মানুষ নির্দয়ী অকৃতজ্ঞ। দাই টুথ ইজ নট সো কিন, দাই বলতে বোঝানো হয়েছে এখানে তোমার, তোমার দাঁত অতটা তীক্ষ্ণ নয়। বিকজ ইউ আর নট সেন, কারণ তোমাকে দেখা যায় না। তোমার দাঁত এখানে অ্যানিমেট করা হয়েছে ইনঅ্যানিমেট অবজেক্টকে। সাধারণত আমরা জানি যে উইন্টার উইন্ডকে আমরা দেখতে পাই না, হ্যাঁ, তারপরেও এখানে কবি ফুটিয়ে তুলেছে উইন্টার উইন্ডকে মানুষের মতো করে। বলছে কাজেই বিকজ দাও আর নট সিন, তোমাকে যেহেতু দেখা যায় না, অলদো দাই ব্রিথ বিরুড, অলদো দাই বলতে বোঝায় তোমার, তোমার নিঃশ্বাস মাঝে মাঝে, নিঃশ্বাস বলতে বাতাসকে বোঝাচ্ছে, যে মাঝে মাঝে কি হয় খুবই রুড হয়, খুবই খারাপ লাগে। হেই হো সিং হেই হো আনটু দ্য গ্রিন হোলি। এখানে হেই হো সিং হেই হো আনটু দ্য গ্রিন হোলি বলতে বোঝাচ্ছে যে যতক্ষণ পর্যন্ত না পবিত্র পবিত্র কোনো কিছু আমাদের মাঝে চলে আসে। মোস্ট ফ্রেন্ডশিপ ইজ ফেইনিং মোস্ট লাভিং নিয়ার ফলে। বলছে ম্যাক্সিমামই বন্ধুত্ব, ম্যাক্সিমাম মানে বেশিরভাগ বন্ধুত্ব কি ফেইনিং মানে ছলনা করা, ছলনা করে মানুষ মানুষের সঙ্গে অ্যাক্ট করে, অভিনয় করে। মোস্ট লাভিং মেয়ের ফলে ম্যাক্সিমামে ভালোবাসা এটা কি লোক দেখানো। দেন হেই হো দা হোলেই, কাজেই এটা বেসিক্যালি গানের সঙ্গে মিল রাখার জন্য এটা করা হয়েছে, যে সবসময় আমাদেরকে কি আমাদের নিজেদেরকে ভালো থাকার চেষ্টা করতে হবে। দিস লাইফ ইজ মোস্ট জলি, যে আমাদের জীবনটা আসলেই অনেক জলি, জলি বলতে কি আনন্দময়। আমাদের জীবনটা কি খুবই অল্প সময়ের মধ্যে আমাদেরকে আনন্দ করতে হবে। তারপরে বলছে ফ্রিজ ফ্রিজ ইউ বিটার স্কাই, বলছে ঠিক তোমার খারাপ আবহাওয়া বা আকাশ, তুমি কি আরও ঠান্ডা হয়ে যাও, আরও ফ্রিজ হয়ে যাও। দ্যাট ডাজ নট বাইট সো নাই, তুমি ততটাও আমাদেরকে কি করছো না, কামড় দিচ্ছ না, আমাদের ক্ষতি করছো না। অ্যাজ বেনিফিটস ফর গড, যতটা বন্ধুরা তাদের বন্ধুদেরকে ভুলে যায়, ক্ষতি করে। দাও দো দাও দ্য ওয়াটার্স র্যাপ দ্য স্টিং ইজ নট সো শার্প, তোমার দাঁত তোমার কাঁটা অতটা শার্প নয়। অ্যাজ এ ফ্রেন্ড রিমেম্বার নট, যতটা বন্ধু বন্ধুকে ভুলে যায়, বন্ধু বন্ধুকে মনে রাখে না। হেই হো সিং হেই হো আনটু দ্য গ্রিন হোলি, মোস্ট ফ্রেন্ডশিপ ইজ ফেইনিং মোস্ট লাভিং মেয়ার ফলি। বন্ধুর ম্যাক্সিমাম বন্ধুত্বই হচ্ছে কি ছলনা, অভিনয়, এবং ভালোবাসা এক ধরনের অভিনয়। দেন হেই হো দ্য হোলি দিস লাইফ ইজ মোস্ট জলি। তো কাজেই বলছে যে আমাদের জীবনটা যতটুকু সময় থাকে আমাদেরকে আনন্দ করতে হবে, আমাদেরকে দুঃখ পেলে চলবে না, আমাদেরকে আনন্দের মধ্যে টিকে থাকতে হবে। এবং নেচারকে এই কবিতার মধ্যে বোঝানো হয়েছে যে নেচার কখনো অন্তত আমাদের ক্ষতি করে না। এই হচ্ছে কবিতা। এখন এই কবিতা থেকে তোমরা যদি এই থিমটা পড়ো তাহলে অনেক ভালো মার্কস পাবে আশা করি। অনেক চমৎকার করে থিমটা এখানে দেওয়া হয়েছে, এই থিমটা তোমরা মুখস্থ করবে। থিমটা আমি পড়িয়ে দিই। বলছে ইট ইজ এ সং টেকেন ফ্রম অ্যাজ ইউ লাইক ইট, এটা একটা গান যেটা অ্যাজ ইউ লাইক ইট ড্রামা থেকে নেওয়া হয়েছে। লিখেছে কে? বাই উইলিয়াম ওয়ার্ডস শেক্সপিয়ার, যেটা উইলিয়াম শেক্সপিয়ার লিখেছে। ইন দিস সং, এই গানের মধ্যে
দ্য রাইটার প্রেজেন্টস দ্য সাফারিং অফ ফেক লাভ। এই গানের মধ্যে লেখক কি করেছে যে ফেক মানে নকল ভালোবাসা যে যন্ত্রণা এটা ফুটে তুলেছে, অ্যান্ড রিলেশনশিপ হিউম্যান বিং, এবং মানুষের মধ্যে মানুষের সম্পর্ক, ফেক রিলেশন মানুষের জীবনে, এবং এটার যে যন্ত্রণা এটা ফুটিয়ে তুলেছে। হেয়ার দ্য পোয়েট আফহোল্ড দ্যাট হিউম্যান নেচার ইজ ভেরি ক্রুয়েলার দেন নেচার। এখানে কবি যেটা তুলে ধরেছে যে মানুষের জীবনটা কি, যে খুবই নিষ্ঠুরময়, প্রকৃতির থেকেও নিষ্ঠুর। প্রকৃতি যতই হোক, প্রকৃতি মানুষকে কষ্ট দেয় না অতটা যতটা মানুষ দেয়। হি সেজ, হিটাকে বলছে কবি, কবি আরও বলেছে দ্যাট মোস্ট অফ দ্য পিপুল আর সাফারিং ফ্রম ল্যাক অফ রিয়াল লাভ। কবি বলছে কি যে ম্যাক্সিমাম মানুষই, মোস্ট অফ দ্য পিপুল, তারা কি করছে, সত্যিকারের ভালোবাসা পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করে আছে কিন্তু তারা পাচ্ছে না, এবং তারা সেখান থেকে বঞ্চিত হচ্ছে। মোস্ট অফ দ্য ফ্রেন্ডশিপ অ্যান্ড লাভ দিস ম্যান্ডেন লাইফ আর ফলস। এই যে এই জগতে আমাদের ম্যাক্সিমাম বন্ধুত্বই এবং ভালোবাসা কি আর ফলস বা ফেক, এগুলো মিথ্যার উপর দাঁড়িয়ে আছে, সব স্বার্থের উপরে দাঁড়িয়ে আছে। অন দ্য আদার হ্যান্ড, অপরপক্ষে দ্য ভার্চু অফ নেচার ইজ পিওর। অপরপক্ষে যেটা বলা হচ্ছে যে প্রকৃতি সত্যিকারের যেটা, সেটা হচ্ছে নিখাদ। এ ম্যান ক্যান বিট্রে বাট নেচার ক্যান নট বিট্রে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এতক্ষণ যেটা পড়ানো হলো। এখান থেকে যদি তোমরা বুঝতে না পারো আমাকে অবশ্যই জানাবে, এবং তোমাদের প্রশ্ন থাকলে আমাকে ফোনে জানাতে পারো, কমেন্টস বক্সে জানাতে পারো, আমার পার্সোনাল ইমেল ফেসবুক আইডিতে তোমরা মেসেজ করতে পারো। তো থ্যাংক ইউ, সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আগামী দিন আমি এই বই থেকে তোমার ইউনিট 5, তোমরা জানো যে এই আমরা যে দুটো লেসন পড়লাম, পরে 3 নম্বর লেসনটা অতটা ইম্পর্টেন্ট নাই, কাজে 3 নম্বর লেসনটা পড়াবো না। তারপরে আমরা ইউনিট 5-এ চলে যাব, এবং ইউনিট 5-এ তোমরা দেখো তোমাদের প্রথমে আছে যে হোয়াট ইজ বিউটি, সৌন্দর্য কাকে বলে, এইটা সম্পর্কে তোমাদের আগামী ক্লাসে আমি ক্লাস নেব। তো সেই পর্যন্ত আশা করি তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।